হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে বেবিদের কিছু খেলনা দেখিয়ে দিব। ফার্স্টে কিছু রিং দেখাই। চাবি রিং বা ব্যাগের সাথে ঝুলানোর জন্য রিংগুলো কত করে? খুবই সুন্দর সুন্দর রিং। হ্যাঁ, এগুলো দিচ্ছি আপনার মাত্র 99 টাকা। এগুলো কিন্তু 150-200 টাকার প্রোডাক্ট, 250 টাকার প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র 99 টাকা। অনেক ডিজাইন আছে, এই একটা মডেল আছে যেগুলো এগুলো এখানে আছে যারা মিকি নেবেন মাউস, বা ভিডিও মোটো কলে দেখে পাতলো নিতে আছে পারবেন। 99 টাকা। ওকে, মাত্র 99 টাকায় যে আরো কিছু হবে, ঠিক আছে? ওকে, কত সুন্দর আরো ডিজাইন আছে যেটা আমরা এখনো ডিসপ্লে দেই নাই, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখাবো। তাছাড়া আমাদের কিন্তু যে পান্ডার আইটেম চলে আসছে, একটা খুলে দেখাবো। পান্ডা আছে, যে টেডি আছে অনেকগুলা। এটা ছোট সাইজের, খুলে দেখেন, না দেখাইলে তো বুঝতে পারবে না পুরো। এই যে একটা টেডি। টেডিগুলো আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ঠিক আছে? কত? এগুলো মাত্র হচ্ছে আপনার 500 টাকা করে। আর অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ছোট বড় এগুলো অনেক আছে। চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু লোকাল হয় কিন্তু। হ্যাঁ, 500 টাকা। হ্যাঁ, এগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যেগুলো আছে, এছাড়া আপনার আমাদের সমান টেডি আছে, দেখাই দিই। আমরা তো আসলে ওই যে সবচেয়ে বড় টেডিটা আছে, খুব সুন্দর সুন্দর। এগুলো খুলে দেখাচ্ছি, একটা টেডি না খুলে আচ্ছা, এটা কিন্তু অনেক বড় টেডি, একদম আমার সমান, ঠিক আছে? আমার থেকে হয়তো 1-2 ফিট কম। ওকে, এটা কত পড়বে? এটা পড়বে হচ্ছে আপনার বড় সাইজের, এটা পড়বে হলো আপনার 3000 টাকা। 3000 টাকা। ওকে, কালারটাও সুন্দর। এক পিস আছে, আর এটা চায়না প্রোডাক্ট কিন্তু, লোকাল না। অনেকে লোকালরা বিক্রি করে, কিন্তু আমরা এগুলো সব চায়না থেকে ইম্পোর্ট করা তো। ওকে, চায়না। 3000 টাকা। হ্যাঁ, এই আরেকটা, আচ্ছা, এটা আরেকটা, এটাও নিতে পারেন। এটা একটা আছে। হ্যাঁ, এটা একদম রাসেল বার মতো, যেটা আমার কলিগ, ঠিক আছে? খুব সুন্দর, দেখেন আমার সাথে কথা বলে। আর অবশ্যই রাবিয়াপুর চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমারটাও করবেন অবশ্যই। এটা হচ্ছে, এটাও 3000 টাকা। এটা ডিসকাউন্ট প্রাইস, কিন্তু এগুলো কিন্তু আপনার 6000 6500 টাকা বিক্রি। এগুলো চায়না প্রোডাক্ট, লোকাল না কিন্তু। 3000 টাকা। আচ্ছা, এই যে 3000 টাকা। ওকে, মাত্র 3000 টাকা পার পিস। পার পিস। আচ্ছা, তাছাড়া ওইখানে অনেক অনেক খেলনা আছে। এই যে লোল সারপ্রাইজটা কত? লোলটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকা। বাইরে থেকে গেলে 3000 বা 2500। এটা মাত্র 1000 টাকা। মেকআপ কার্ড আর কি। এটা হচ্ছে ফ্যামিলি, এটা আইসক্রিম লেখা আছে ফ্যামিলি হোম, এটা পড়বে 1000 টাকা, ঠিক 1000 আছে? টাকা। অনেক ভালো ভালো খেলনা অনেক আছে। দামি দামি খেলনা আমরা কমে দিয়ে দিব, ঠিক আছে? ডিসকাউন্টে দিয়ে দিব। ফটো ফ্রেমগুলো একটা নজর দেখা দিই, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ফটো ফ্রেম। এই যেমন এগুলো আছে কিন্তু আপনার কত, 450 টাকা। এটা দিব আমরা মাত্র 200 টাকায়, ঠিক আছে? এটা এক সাইজ বড় যেটা, ওটা পড়বে 250 টাকা, ঠিক আছে? তারপরে যেগুলো আছে এগুলো পড়বে হলো আপনার 500 টাকা করে। ফটো ফ্রেম আছে অনেক, অনেক সুন্দর সুন্দর। তারপরে এই যে ফ্যামিলি, দেখছেন? মানে যাদের একটা ফ্যামিলি চারজন, যেমন বাবা মায়ের, যেখানে ফ্যামিলির সদস্য যারা আছে, বা আপনার ঘুরি গাড়ি ইউজ করতে পারেন, এগুলো পড়বে মাত্র 1000 টাকা করে। 1000 করে। এগুলো কিন্তু আপনি 1700-1800 টাকা বিক্রি, 1000 টাকা রাখবেন। এই একটা বড় সাইজের। এটা কিন্তু যারা নতুন বিয়ে করছেন তাদের জন্য, বা বিয়ে তো নতুন করছেন, যারা পুরনো আছেন তাদের জন্য এটা। দেখেন, স্বামী স্ত্রীর ছবি রাখলে খুবই সুন্দর লাগে। আর এখানে দুটো আংটি দেওয়া আছে, এখানে একটা ফুল, বা আপনি চাইলে অন্য কিছু রাখতে পারেন এখানে। কত পড়বে? এটা পড়বে হচ্ছে আপনার মাত্র 1000 টাকা। 1000 টাকা। 1800 টাকার প্রোডাক্ট দিচ্ছে 1000 টাকা। এটাও আছে, এখানেও কিন্তু আপনি ছবি রাখতে পারবেন। এখানে আমরা ছবিটা সরিয়ে ফেলছি। কত? এটাও পড়বে 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা। এটা ছোটর মধ্যে কাউকে গিফট করতে পারেন, বা নিজের জন্য 300 টাকা করে। অনলি 300। বাচ্চাদের রুমের জন্য নিতে পারেন। ছোট ভাই, বড় ভাই, মেজো ভাই, 3 ভাইয়ের ছবি রাখবেন 3টাতে। হ্যাঁ, এগুলো পড়বে হচ্ছে আপনার, এটা প্রাইসটা কোথায় জানেন? এটা হচ্ছে আপনার মাত্র 300 করে রাখবেন। 300 করে পার পিস। সুন্দর খেলনা, কত কমে দিচ্ছে আমরা, দেখেন অনেক কমে দিচ্ছে। এই খেলনাটা আপনি অন্য জায়গায় যাচাই করবেন, যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন, ঠিক আছে? ওকে, তো বার্থডে গিফটের জন্য অনেক ভ্যারিয়েশন আছে অনেক বাচ্চাদের, তো চলে আসতে পারেন এই শপে। 14 ফেব্রুয়ারি কিন্তু গিফট আমরা রেখে দিয়েছি। 14 ফেব্রুয়ারি কবে? দেরি আছে, কিন্তু আমরা আগে ভাগে কালেকশন করে রাখছি। এগুলো অনলি মাত্র 99 টাকায় দিব আমরা, ঠিক আছে? 350-400 টাকার প্রোডাক্ট আমরা মাত্র 99 টাকায় দেবো। ভালোবাসা এবার খুব জমাবো আমরা, ঠিক? আচ্ছা, এটা হচ্ছে অনেক। আচ্ছা, এই জিনিসটা কিন্তু একটা আছে। আচ্ছা, এটা খুব সুন্দর। এই যে এটাকে আপনি বিড়ালও বলতে পারেন, কুকুরও বলতে পারেন, ঠিক আছে? বিড়ালই হবে, ঠিক আছে? এটা আমরা এখনো ধরতে পারতেছি না কি কুকুর না বিড়াল। আপনি বলেন কি এটা? পিছনে বউ দেওয়া আছে, এটা কি জানো বল? চাইলে এটা আপনারা সামনে নিতে পারবেন, টাইটা। হ্যাঁ, ওকে, লেজ আছে, কি সুন্দর লেজ। লেজ দেখতে এটা শান্তি। দাম কত জানেন? মাত্র 1000 টাকা। মাত্র 1000, অনলি 1000 টাকা। কিন্তু চায়না ওয়ান পিস, সফট।
চায়না প্রোডাক্ট, ফিনিশিং দেখলেই বুঝতে পারবেন চায়না প্রোডাক্ট, খুবই সুন্দর। আর এগুলো ওয়ান পিস করে, যারা নেবেন এই প্রোডাক্টগুলো ওয়ান পিস করে চলে আসবেন আমাদের নিউ হানিডিউ। আচ্ছা, তো গিফট আইটেম তো অনেক রয়েছে, আসবেন আপনারা। তো আমি অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ হানিডিউ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G12। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন আগে বিকাশ করতে হয়, আর ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা শুধু। ওকে, তারপরে কিন্তু আমাদের এই প্রোডাক্ট কিন্তু अवेलेबल কিন্তু আছে। আবার ভাববে যে কি ব্যাপার এটা নিয়ে এই প্রোডাক্টের ভিডিও দিচ্ছে না, দিব এই প্রোডাক্টের ভিডিও এই মাসে লাস্টে দিব, কিন্তু আপনারা হচ্ছে অপেক্ষায় থাকেন, এগুলো নতুন প্রোডাক্ট আসতেছে, ঠিক আছে? ওকে, তো ফ্রেন্ডস কিপ ওয়াচিং মাই চ্যানেল, টেক কেয়ার।